নমস্কার, ডিজিটাল খাবরিলালে আবার আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আরো একটি বড় খবরের দিকে আমরা নজর রাখবো। রাজ্যপাল পৌঁছেছেন শিলিগুড়ি এলাকা পরিদর্শন করতে। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে তিনি পৌঁছেছেন সকাল সকাল এবং সেই এলাকায় যে প্লাবিত এলাকাগুলো রয়েছে সেগুলো খতিয়ে দেখছেন রাজ্যপাল। তিনি বাগডোগরায় পৌঁছান সকালবেলায় এবং সেখান থেকে তিনি সড়ক পথে দার্জিলিং এর সেতিঝোড়ায় পৌঁছান। প্রবল বৃষ্টিতে 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে আগেই, ফলে বিপর্যস্ত যান চলাচল। এদিন এলাকার স্থানীয়দের সঙ্গে কথা বলেন রাজ্যপাল বলেন, মেঘ ভাঙা বৃষ্টি অত্যন্ত দুর্ভাগ্যজনক, ট্রাফিক ব্যাহত, সাধারণ মানুষ বিপর্যস্ত। এটাই ভালো যে সাধারণ মানুষ ত্রাণ শিবিরে যাচ্ছেন, উন্নয়নের নামে প্রাকৃতিক ধ্বংস করছে। এটা ঠিক নয়, রাজ্য সরকার পরিস্থিতির উপর নজর রাখছে। এ কথা বলা হয়েছে। রাজ্যপাল এ কথায় বলেছেন, তবে রাজ্যপালকে খোঁচা দিতে ছাড়েনি শাসক শিবির, তাকে পর্যটক বলে খোঁচা দিয়েছে তৃণমূল। তারই পাল্টা জবাব দেন রাজ্যপাল CvAnand। তিনি বলেন, হ্যাঁ আমি পর্যটক, বিপদগ্রস্ত মানুষকে দেখতে এসেছি। মন্ত্রীরও আমার সঙ্গে পর্যটকের মতো আসা উচিত ছিল। এদিন জবাব দিয়েছেন রাজ্যপাল। To the Home Minister today. Abhishek Banerjee called a Rajbhavan Abhijan today, and TMC said you flew away. That is why you flew away in Siliguri. They are right, I came flying. Yes, I flew away. From Delhi, when I heard people of Bengal are suffering, I took the next flight and I flew away. Yes, that's right. So what about this raid in Food Minister's house? বন্যায় প্লাবিত এলাকার পরিদর্শন করছেন তিনি এবং তৃণমূল যে তাকে পর্যটক বলে খোঁচা দিয়েছে তার জবাব কিন্তু সেখান থেকে তিনি দিয়েছেন। এই পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো এবং সমস্ত আপডেটস আপনাদের পর্যন্ত পৌঁছাবো। দেখতে থাকবেন ডিজিটাল খাবরিলাল, খবর আপনাদের, নজর আমাদের।